স্ট্রেঞ্জার কোম্পানি PBT 701 এই এমপ্লিফায়ারটাও খারাপ হয়ে আছে। তো আমি এটাকে আগে সিরিজ লাইনে দিয়ে দেখব কি প্রবলেম। তো আমি সিরিজ লাইনে লাগিয়ে দিয়েছি, আমি এখন পাওয়ার সুইচটা অন করব, অন করে দেখে নেব কি হচ্ছে। তো আমি পাওয়ার সুইচটা অন করছি। দেখুন বন্ধুরা, সিরিজ ল্যাম্প ফুল জ্বলে আছে। তো এমপ্লিফায়ারটা পুরো শর্ট হয়ে আছে। তো এই এমপ্লিফায়ারটা ঠিক করব। অনেক পুরানো মডেল, স্ট্রেঞ্জারের প্রথম মডেল 700 ওয়াট এমপ্লিফায়ার। তো এমপ্লিফায়ারটা আমি খুলে নিয়েছি। দেখুন ভেতরটা, দেখুন প্রচুর নোংরা ছিল, আমি পরিষ্কারও করে নিয়েছি। তো আমি এখন বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আমি এর যে দেখুন, এই যে এখানে ডায়োড আছে, ডায়োডগুলো ঠিক আছে কিনা আমি চেক করে নেব। অনেক সময় ডায়োডগুলো শর্ট হয়ে গেলে এরকম পুরো এমপ্লিফায়ার শর্ট দেখায়। তো প্রথমে আমি ডায়োডগুলোকে চেক করে নেব। তার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে আমি এই যে কানেকশানগুলো আছে, দেখুন এই যে ক্যাপাসিটারের কানেকশানগুলো আছে, এই কানেকশানগুলোকে আমি খুলে নেব। তো এটা প্লাস পয়েন্ট আছে, এটা মাইনাস পয়েন্ট। তো এখানে এই যে ট্রানজিস্টারে যে সাপ্লাই দেওয়া আছে, ওই কানেকশান দুটাকে আমি খুলে নেব। তাহলে ডায়োড যদি দুটো ঠিক থাকে তাহলে মেশিনটা নর্মাল হয়ে যাবে, সিরিজ ল্যাম্প আর জ্বলবে না। আর যদি ডায়োড শর্ট থাকে তাহলে কিন্তু সিরিজ ল্যাম্প জ্বলবে আর এমপ্লিফায়ারে শর্টও কাটবে না। তো আমি এখন সাপ্লাই দুটোকে খুলে চেক করে নেব। তো আমি এখন কানেকশানটা খুলে দিচ্ছি। প্লাসটা খুলে দিয়েছি, মাইনাসটাও খুলে দিচ্ছি। দুটোই খুলে দিয়েছি। আমি এবারে আরেকবার সিরিজ লাইনে দিয়ে দেখে নেব। তো সিরিজ লাইনটা দিচ্ছি। দেখুন সিরিজ ল্যাম্প নর্মাল আছে, ফ্যান চালু হয়ে গেছে। তো ডায়োড কিন্তু শর্ট নেই, ডায়োড ঠিকই আছে। তো খুব সম্ভব এই যে পাওয়ার ট্রানজিস্টার আছে, এই পাওয়ার ট্রানজিস্টার শর্ট হয়ে আছে। তো আমি লাগিয়ে আরেকবার দেখে নিচ্ছি কোন সাইডটা শর্ট আছে, দুই সাইড শর্ট আছে কি এক সাইড শর্ট আছে দেখে নিচ্ছি। তো দেখুন আমি মাইনাসটা প্রথমে লাগাচ্ছি, শর্ট দেখাচ্ছে। প্লাসটা লাগাচ্ছি, দেখুন শর্ট দেখাচ্ছে, দুই পাশেই শর্ট দেখাচ্ছে। তো আমি এই যে ট্রানজিস্টারের যে সেটটা আছে, এটাকে খুলে চেক করব কতগুলো ট্রানজিস্টার খারাপ হয়ে আছে। তো আমি বন্ধ করে দিচ্ছি। এমপ্লিফায়ারটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন ট্রানজিস্টারের সেটটাকে আমি খুলে নিয়েছি। আমি এবারে এই যে এই সাইডটা যে প্লাস সাইড আছে, প্লাস সাইডটা আমাকে এই যে সাইডের প্রথমটা আমি চেক করব। এই যে প্লাস সাইডটা আছে, এই পাশটা আমি চেক করব, এই পাশের ট্রানজিস্টারগুলোকে চেক করব। তো ট্রানজিস্টারগুলো আমি চেক করে নেব। তো প্রথমে এই যে রেজিস্ট্যান্সগুলো আছে, রেজিস্ট্যান্সগুলোকে আমি খুলে নেব। আর এই যে বেসের যে দেখুন ওয়্যারটা আছে, এটাকেও খুলে নেব। আর ইমিটার থেকে এই যে ট্রানজিস্টারের যে রেজিস্ট্যান্স লাগানো আছে, রেজিস্ট্যান্সগুলোকে আমি খুলে নেব। তো প্রথমে আমি রেজিস্ট্যান্সগুলোকে খুলে নিচ্ছি।
রেজিস্ট্যান্সগুলো খুলে দিয়েছি। আমি রেজিস্ট্যান্সগুলোকে একবার চেক করে নেব যে রেজিস্ট্যান্সগুলো খুলে দিয়েছি, রেজিস্ট্যান্সগুলো শর্ট হতে পারে। তো রেজিস্ট্যান্সগুলোকে আমি চেক করে দেখে নিচ্ছি। এই একটা খুলে গিয়েছে, এটাকেও চেক করে নিচ্ছি। বাজার রেঞ্জে রেখে দিয়েছি, আমি রেজিস্ট্যান্সগুলো চেক করে দেখে নিচ্ছি এটা কি ঠিক আছে। বাকিগুলো দেখে নিচ্ছি, ঠিক আছে, ঠিক আছে, এটাও ঠিক আছে। এটা খারাপ আছে, এই খারাপ যেটা আছে আমি এটাকে খুলে নিচ্ছি। এটা খারাপ হয়ে আছে, তার মানে এর যে ট্রান্সটারটাও খারাপ আছে। তো রেজিস্ট্যান্সটা তো খারাপ আছে, দেখে নিয়েছি। আর বাকিগুলো দেখে নিচ্ছি, ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। তো এখানে দেখুন একটা রেজিস্ট্যান্স খারাপ আছে। তো এই ট্রান্সটারটা তো খারাপ আছে, এটা আমি কানেকশানটা খুলে দিচ্ছি। পরে আমি না হলে তখন বেসের কানেকশানগুলো খুলবো। তো আমি এইটার বেসের কানেকশানটা খুলে দিচ্ছি। বেসের কানেকশানটা খুলে দিয়েছি, ট্রানজিস্টরের যে বেস আছে ওই বেসের কানেকশানটা খুলে দিয়েছি। তো আমি এবারে একবার লাইন দিয়ে চেক করে নেব যে অ্যাম্প্লিফায়ারটা শর্ট এখনও আছে কিনা দেখে নেব। সিরিজ লাইনেই চেক করব। এটা খারাপটা, এটা ভালো আছে, ভালোটা আমি লাগিয়ে নেব পরে। ভালোটা ভিতরে রেখে দিলাম। তো আমি একবার লাইন দিয়ে দেখে নিচ্ছি। তো লাইনটা দিচ্ছি, দেখুন সিরিজ লাইনে দেওয়া আছে। দেখুন শর্ট কিন্তু, কারণ এখানে কানেকশান করা নেই। আমি সাপ্লাই কানেকশানটা করে দিই, তারপরে আবার দেখব চেক করে। সাপ্লাই কানেকশানটা করা নেই, তো করে দিচ্ছে সাপ্লাইয়ের কানেকশানটা। ট্রানজিস্টারে যে সাপ্লাই কানেকশান আছে ওই কানেকশানটা করা নেই। আমি চেক করার সময় খুলেছিলাম, আর লাগানো হয়নি। কানেকশানটা করে দিয়েছি, এবারে আমি লাইনটা দেব। যদি শর্ট থাকে তাহলে আরও ট্রানজিস্টর খারাপ থাকতে পারে, তাহলে লাইনটা দিয়ে দেখছি। দেখুন আর কিন্তু শর্ট নেই, দেখছেন সিরিজ ল্যাম্প নর্মাল হয়ে গেছে। তো একটাই ট্রানজিস্টর শর্ট হয়েছিল, এখানে দেখুন পার এলইডি লাইট জ্বলে গেছে। তো আমি বাকি ট্রানজিস্টরগুলো লাগিয়ে দেখে নিচ্ছি, বন্ধ করে দিচ্ছি, বাকিগুলো কানেকশন করে দেখে নেব। তাহলে আর বেসের যে কানেকশানটা খোলার দরকার নেই। তো আমি এখন রেজিস্ট্যান্সগুলো বাকি যেগুলো আছে এগুলোকে লাগিয়ে দেখে নিচ্ছি যে সব ট্রানজিস্টরগুলো আশা করি ঠিকই আছে। তো আরেকবার ইমিটারের কানেকশানটা করে দিচ্ছি। এই যে রেজিস্ট্যান্সগুলো আছে, রেজিস্ট্যান্সগুলো আমি লাগিয়ে দিয়ে আরেকবার চেক করব। আর যে ট্রানজিস্টরটা খারাপ আছে ওটা আমি পরে ওটাকে চেঞ্জ করব না কি করব সেটা দেখে নেব আমি। তো এখন ইমিটারের রেজিস্ট্যান্সগুলোকে লাগিয়ে দিচ্ছি।
এখানে এই যে রেজিস্ট্যান্সটা এটা খুলে গেছিলো, এটাকেও লাগিয়ে দিচ্ছি। এটা ভালো আছে, এটাকে লাগিয়ে দিচ্ছি। এটা এখান থেকে খুলে গিয়েছিল। তো যতগুলো রেজিস্ট্যান্স ছিল দেখুন লাগিয়ে দিয়েছি। তো এখানে এই রেজিস্ট্যান্সটা, এটা তো ট্রানজিস্টরটা খারাপ আছে, খোলা আছে, কিন্তু এখানে দেখুন একটা রেজিস্ট্যান্স কিন্তু নেই, মনে হচ্ছে খুলে ভেতরে হয়তো পড়ে আছে। আমি দেখে নিচ্ছি ভেতরে আছে কিনা। তো না হলে এখানে একটা নতুন রেজিস্ট্যান্স লাগাতে হবে। এটা একটা খোলা রয়ে গেছে, এটাকেও আমি লাগিয়ে দিচ্ছি। আচ্ছা, যেগুলো লাগিয়েছি আমি একটু চেক করে নিই। আর এখানেটা তো খোলা আছে, এটা আমি পরে লাগিয়ে নেব। আর এই ট্রানজিস্টরটা তো কাটা আছে, যার জন্য এখানে রেজিস্ট্যান্সটাও শর্ট হয়ে গিয়েছে। তো আমি একবার লাইন দিয়ে চেক করে দেখে নিচ্ছি। আরেকবার লাইনটা দিয়ে চেক করে দেখে নিচ্ছি। সিরিজ লাইনে দেওয়া আছে, শুধু পাওয়ার সুইচটা অন করছি। দেখুন ঠিকই আছে। তো ওখানে ওই রেজিস্ট্যান্সটা নেই, ওটা দেখে নেব। আর একটা তো ট্রানজিস্টর খারাপ বেরিয়েছে, তো আগে ওই রেজিস্ট্যান্সটা আমি দেখি এখানে ভেতরে আছে না পড়ে গিয়েছে কোথাও, আমি দেখে নিচ্ছি। বন্ধ করে দিচ্ছি। দেখুন এখানে যে রেজিস্ট্যান্সটা ভেতরে পড়ে গিয়েছে খুলে, দেখে এটাকে আমি চেক করে দেখে নিই এটা ঠিক আছে কিনা। এটা ঠিক আছে, তাহলে এটাকেও আমি লাগিয়ে দেব। তো লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখানে দেখুন এই যে ট্রানজিস্টরটা যেটা খারাপ আছে, এটা শোল্ডারটা খুলে গিয়েছে, কানেকশানটা এটাকে আমি করে দিচ্ছি। ট্রানজিস্টরের কালেক্টর সাপ্লাই কানেকশান এটা। কানেকশানটা করে দিয়েছি। তো এই ট্রানজিস্টরটা খোলা আছে, তো আমি ট্রানজিস্টরটা এখন লাগাবো না, আমি আগে মেশিনটাকে বাজিয়ে চেক করে দেখে নেব। তো যেহেতু এখানে একটা ট্রানজিস্টর উড়েছে, এটা না লাগালেও কোনো অসুবিধা হবে না। তো লাগালে হয়তো অসুবিধা হতে পারে, কেন এগুলো পুরনো ট্রানজিস্টর আছে। তো পুরনো ট্রানজিস্টর আছে, তো পুরনোর সঙ্গে যখন নতুন লাগাবো তখন ম্যাচ না হলেও হয়তো উড়ে যেতে পারে, কেটে যেতে পারে। তো সেই জন্যে এটা আমি লাগাবো না, এখানে এইরকমই ছেড়ে দিলাম। বাকি এই যে এখানে এই যে বেসের যে কানেকশানটা আছে, এটাকে আমি একটু এখানে ব্ল্যাক টিপ দিয়ে দেবো যাতে বডির সঙ্গে না লাগে। তো আমি ব্ল্যাক টিপ দিয়ে দিচ্ছি, ওখানটাতে আমি একটু ব্ল্যাক টিপ লাগিয়ে দেবো।
পরে যখন ট্রানজিস্টর লাগানো হবে তখন ব্ল্যাক টিপটা খুলে লাগাতে হবে। তো আমি এখন ব্ল্যাক টিপটা লাগিয়ে দিয়েছি। ট্রানজিস্টর কেটে গিয়েছিল, শর্ট হয়েছিল, ওকে তো বাদ দিয়ে দিয়েছি। তো আমি এখন অ্যাম্পলিফায়ারটা চেক করে নেব, গান বাজিয়ে দেখে নেব যে বাকি সব ঠিক আছে কিনা। তো আমি এখন অন করছি, বক্সের কানেকশান করে দিয়েছি, ইনপুট আউটপুট দুটো কানেকশান হয়ে গেছে। আমি এখন গান চালিয়ে দেখে নেব। তো আমি ডাইরেক্ট লাইনে দিয়ে দিয়েছি, সিরিজ লাইনে আর দেইনি, বা ডাইরেক্ট লাইনে দিয়ে চালাচ্ছি। তো পাওয়ার সুইচটা অন করছি, দেখুন অ্যাম্পলিফায়ার অন হয়ে গেছে। দেখুন ভলিউমগুলো বাড়াচ্ছি। Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done.